আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, FZS ভার্সন 3। তো গাড়িটি কোথায় কি অবস্থা আছে আপনাকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন রিভিউ শুরু করা যায়। গাড়িটির সামনে থেকে দেখি উইন্ডশেড, হেডলাইট দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে মাঠগার্ড, সামনে চাকা, সামনে ডিসটা দেখেন খুবই ভালো আছে। এ পাশ থেকে দেখেন হ্যান্ডেল বার, লুকিং গ্লাস। এ পাশে ট্যাঙ্কির কালার খুবই ফ্রেশ কন্ডিশনে দেখেন। ইঞ্জিন গার্ডার দেখেন খুবই ভালো আছে। সাইড কাভার দেখেন, সিট কাভার এটা কিন্তু মডিফাই করে নেওয়া। সাইলেন্সার দেখেন, পিছনের সকাপ দেখেন, পিছনের চাকা দেখেন খুবই ভালো আছে। পিছনের ডিসটা দেখেন খুবই ভালো আছে। এই পাশ থেকে ফুল গাড়িটি দেখতে এরকম লাগবে, আপনারা ভিডিওর সাথে গাড়িটি মিলিয়ে দেখবেন। এই পাশের চাকা দেখেন খুবই ভালো আছে। সাইড কভার দেখেন, সিট কভার দেখেন, এ পাশ থেকে ফুয়েল ট্যাঙ্কটা দেখেন একদম ভালো আছে। আপনার ভিডিওর সাথে গাড়িটি মিলিয়ে দেখবেন। এ পাশের ইঞ্জিনের কালার, সাইড কভার খুবই ভালো আছে। এ পাশ থেকে ফুল গাড়িটি দেখতে এরকম লাগবে। আপনারা দেখেন। পুরো গাড়িটি দেখেন। তো গাড়িটি আমরা সাউন্ড দেখে আসবো। আউটলুকিং এবং কন্ডিশন থেকে আসলাম, খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটি 2021 সালে কেনা, 2021 সালের রেজিস্ট্রেশন, বগুড়া হাফ টাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, এক হাতের গাড়ি। তো আমাদের গাড়ি যদি ভালো হয়ে থাকে আমাদের স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবে, অথবা আমাদের ঠিকানা বগুড়া সদরপুর উপজেলা মাঝিরাতে আসলে গাড়ি দেখতে পারবেন। তো এই গাড়িতে আমরা গেছি 2,10,000 টাকা। 2,10,000 টাকা হলে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার সহ বাইক পেয়ে যাচ্ছেন ভার্সন 3। ভালো থাকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।